নাক দিয়ে শ্বাস নাও, নাক দিয়ে ছাড়ো 10 বার কাউন্ট করে। নাক দিয়ে নাও ইনহেল, নাক দিয়েই এক্সহেল। যাদের চট করে সর্দি কাশি হয়, ওজন খুব তাড়াতাড়ি বাড়ে, তাদের উষ্ণ শক্তির যোগের প্রয়োজন হয়। উষ্ণ যোগ হলো এমন যোগ ব্যায়াম যা গরম এবং আর্দ্র অবস্থায় সম্পাদিত হয়, যার ফলে খুব ঘাম হয়। এবার নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ো। নাক দিয়ে শ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো। ডিপ ব্রিদিং এক্সারসাইজ। এর মধ্যে ডিপ ব্রিদিং এক্সারসাইজ খুব উপকারী। প্রাণায়াম। নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো। ডিপ ব্রিদিং এক্সারসাইজ। যাদের কাপ কোল্ডের সমস্যা আছে তারা এই প্রাণায়াম খুব উপকার। নাক দিয়ে শ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো। 10 কাউন্ট করে নাক দিয়ে নিয়ে নাক দিয়ে ছাড়া, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া। এটি হচ্ছে অর্ধচন্দ্রাসন। যাদের কাপ কোল্ডের সমস্যা তাদের রিলিফের জন্যে এই অর্ধচন্দ্রাসন খুব উপকারী আসন। শ্বাস নিতে নিতে হাত ওপরে তোলো, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন দিকে ব্যাক বেন্ড হও। এবার শ্বাস নিতে নিতে আবার নর্মাল পজিশনে চলে এসো। শ্বাস নাও, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন দিকে বেন্ড হও। এবার শ্বাস নিতে নিতে আবার নর্মাল পজিশনে চলে এসো। এটা উৎকটাসন। এই আসন কাপ ও কোল্ডের পক্ষে খুব ভালো আসন। প্রথমে সোজা হয়ে দাঁড়াও, তারপরে অল্প করে হাঁটুটা ভাঁজ করে সামনের দিকে হাত দুটো সোজা ধরে রাখো। এবার হাঁটু ভাঁজ করে স্টে করো। এটি হচ্ছে এই আসন চতুরঙ্গ দণ্ডাসন। এই আসনও কাপ কোল্ডের পক্ষে খুব উপকারী আসন। শরীরে স্ট্রেংথ বাড়ায় এবং গরম ভাব উৎপন্ন হয়, যার ফলে এই আসন কাপ কোল্ডের সমস্যা যাদের আছে তাদের পক্ষে খুব ভালো। এটা অধোমুখাসন। এই আসনও কাপ কোল্ড যাদের সমস্যা আছে তারা যদি নিয়মিত অভ্যাস করে এই কয়েকটি আসন, তারা খুবই উপকার পাবে। অধোমুখাসন খুবই ভালো কোল্ড ও কাফের জন্যে। শরীরে শক্তি বৃদ্ধি হয় এবং শরীরে গরম ভাব তৈরি হয়। এটা হচ্ছে নভাসন, যাকে নৌকাসন বলে। নৌকাসনও বিভিন্ন পদ্ধতিতে করা যায়। মাথার ওপর হাত রেখেও করা যায়, পা ফোল্ড করেও করা যায়। এটাকে নৌকাসনও বলে, নভাসনও বলে। এটি হচ্ছে সলভাসন। থায়ের তলায় হাত দিয়ে পা দুটোকে তোলা। যারা দুটো পা একসঙ্গে তুলতে পারে না তাদের সিঙ্গল লেগে করলেও খুব উপকার পাবে। কিন্তু এই কয়টি আসন প্রতিদিন নিয়মিত অভ্যাস করতে হবে, তাহলেই এই কাপ কোল্ডের সমস্যা যারা ভুগছে সুপ্তবজ্রাসন। এই আসন কাপ কোল্ডের পক্ষে খুবই উপকারী। নিয়মিত সমস্ত আসন 3টে করে সেট করুন। কাপ কোল্ড থেকে আপনি খুব ভালো থাকবেন, উপকার পাবেন। যারা পেছন দিকে শুতে পারে না তারা বজ্রাসনে বসে পেছনের মাটিতে দুটো হাত দিয়ে পেছনে বেন্ড হলেই এই আসনের উপকার